হ্যালো বন্ধুরা, আমি একটা ফ্লিপকার্ট থেকে একটা কেটলি অর্ডার করেছিলাম। সেই কেটলিটাই আমি আজ ওপেন করছি, তো সেটাই আমি এখানে দেখাচ্ছি। এটা একটা পিজিয়নের ইলেকট্রিক কেটলি। হ্যাঁ, রেটিং তো ভালোই ছিল। এবার দেখি। কেটলিটা আমার অফারে ছিল, তাই নিয়ে নিয়েছি। এই হচ্ছে কেটলি। এইটা হচ্ছে যেটার উপরে রাখে, এটার উপরে এইটা রাখে।